ডাকলে আদা পরে দেখেছি কালিনী বলো মা তার আগে 3 সূত্র অঙ্গীকার কর যে আদেশ করব সেই আদেশ করবি পালন মা গো তুমি আমার মা আমি তোমার সন্তান সন্তান হয়ে পাদস্পর্শ করে প্রতিজ্ঞা করে বলছি মা গো যে আদেশ করিবে গো জননী নত শিরে করিব পালন তাহলে শুনে কালিনী বাসরে মাজারে নে যাই দুর্লভ লক্ষিন্দর নিদ্রাই ওই লক্ষিন্দরকে করতে হবে ধ্বংস ওকে মা বলতে পারে মা আমি মা হয়ে কেমন সন্তানকে করব সংহার কেন কালিনী প্রভাত কালে যখন সান কামাতা ডুগরে ডুগরে হালকাই বলে কাঁদবে আমি যে সহ্য করতে পারবো না মা ওরে কালিনী 3 প্রহরে কেটে গেছে আছে একটি পুকুর এই পরে লক্ষিন্দরকে ধ্বংস করতে না পারলি আমার যে পূজার প্রচার হবে না তুই কি চাস না আমি পূজা পাই এই ধরার মাঝে হ্যাঁ মা আমিও চাই তুমি পূজা পাও ধরার বুকে তাহলে কেন যাবি না বলতে পারো মা জ্বলন্ত প্রদীপের শিখাকে কেমন ভাবে নিভিয়ে দেব আমি বলতে পারো মা সদ্য ফোটা গোলাপের পাপড়ি গুলো একটা একটা করে কেমন উড়ে ফেলবো 3 প্রহরে কেটে গেছে 3 প্রহরে 3 না পাঠিয়েছিলাম কেউ যে আমার কাছে ফিরে আসেনি কালিনী তাই বলছি এই কাজ তুই ছাড়া যে আর কেউ পারবে না আমি মা হয়ে যদি সন্তানকে সংহার করে প্রভাত কালে সানকা মাতা হালকাই বলে কাঁদবে মা গো তবু যে তোর যেতে হবে কেন আমি যেতে পারবো না মা ওরে কালিনী এই আদেশ ছাড়া অন্য আদেশ করো গো জননী নত শিরে করিব পালন কালী আজ যদি তুই আমার আদেশ পালন করিস প্রভাত হয়ে গেলে আমি কি করবো জানিস কি করবে মা তোর মাথা আমি মানিক দিয়ে ভরে দেব চাই না মনি চাই না মানিক গো মা গো বলতে পারো মা মায়ের কোল থেকে আমি সন্তানকে সংহার হতে দেব না মা মা এখনো বল তুই যাবি কিনা তুই যদি না যাস আমি কি করব জানিস মা গো আমার হস্তে আছে চাবুক মারতে মারতে দেহ ক্ষত বিক্ষত করে দেব কালিনী মা গো বল তুই যাবি কিনা কোনদিনের জন্য যাব না মা ওই চাবুক মারতে মারতে যদি আমার সমস্ত শরীর ক্ষত বিক্ষত করে তোলো মা ওই যাক রক্তের প্লাবন তব মা হয়ে আমি সন্তানকে সংহার করব না তাহলে তুই যাবি না কালিনী না তুই কি চাস না আমি পূজা পাই এত করে বলছি তুই কেন অস্বীকার করছিস মা গো আমিও চাই তুমি পূজা পাও বিশ্ব মাঝারে মা গো কিন্তু তুমি কি জানো না মা আমি যে সন্তান হারা মা হয়ে কেন কেমন ভাবে অন্য সন্তান হারা করবো মা গো মা গো তুমি যে সন্তানের জননী হইয়া কেমনে বলছো সন্তানকে সংহার করতে মা তাহলে তুই যাবি না কালিনী না মা না বেশ তুই যখন যাবি না তাহলে সহ্য কর আমার এই চাবুকের আঘাত যতই কর ব্যত্যাঘাতের আঘাত আমি সহ্য করব কিন্তু কোনদিন আমি সানকাকে পুত্র হারা হতে দেব না সহ্য কর কালিনী সহ্য কর আমার এই নির্মম চাবুকের আঘাত মাগো আমি তো বলেছি মা আমি যাব না যতই করে ব্যত্যাঘাতের জ্বালা সহ্য করব মা তাহলে তুই যাবি না সহ্য কর মা পারবো না
না খেতে মশান কা রইছি বন্ধনে পারবো না কৃত্রিমা শোনো তুই জীবনী ধনী পারবো না কৃত্রিমা মশান কা রইছি বন্ধনে মা মশান কা রইবা ধনে শোনো তুই জীবন ধনী শোনো কারো বাসা ধনী তীর মা কই কেমনে বেতারি সরকার প্রাণে ও তুমি কই কেমন বেতারি মা সনকার প্রাণী তীর মা কই কেমনে বেতারি সরকার প্রাণে ও তুমি কই কেমন বেতারি মা সনকার প্রাণী বাতলে কদ বেসন কা বাতলে কদ বেসন কা পুত্র আলা কই বলে পারবো না খেতে শোনো তুই জীবনী ধনী পারবো না খেতে কালিনী তুই যদি না যাস তাহলে আমি কি করবো জানিস করবে? তোর চুলের মুষ্টি ধরে কালিন্দি চলে কিনা এখনো সময় আছে বল তুই যাবি কিনা যাব না মা তোমার চাবুকের জ্বালা যে আমি যে সহ্য করতে পারছি না মা এই যে অসহ্য যন্ত্রণা তাই বলছি মা যাব মা যার পূর্বে একটা কথা তোমায় বলি শোনো মা লোকে মুখে শুনে আছে রাজা চন্দ্রধর করেছে সাতালিতে নির্মম বাসর ঘর বলতে পারে মা তুচ্ছ জীব হয়ে কেমন প্রবেশ করবো বাসর ঈশান করে আছে ছিদ্র কয়লার করে দিয়ে আছে বদ্ধ তোর নিঃশ্বাস কয়লার করে যাইবে উড়িয়া সুখাসন তীরে প্রবেশ করে বাসুরে মাঝার বুঝতে পেরেছি মা সবই তোমার মহিমা আর একটা কথা বলি শোনো মা বিনা অপরাধে মা হয়ে আমি দংশন করব না মা তাই হবে লোকের কোনো দোষ পেলে তবেই করবি দংশন তা না হলে ফিরে আসবি তুই আমার কাছে মা গো তুমি জানো মা আমার মুখে আছে সুধা আমি যদি লক্ষ্মীকে সংহার করি লক্ষ্মীন্দর যে চিরকালের জন্য আমার হয়ে যাবে মা গো যার সময় কর আশীর্বাদ তব পদধূলি লইয়া যাইব সাতালিতে দুর্লভকে সংহার করে তোমার পূজার প্রচার করব বিশ্ব মাঝারে মা জানি কালিনী তুই কেন যেতে রাজি হয়েছিস আমি জানি তোর মুখে আছে সুধা তা তো আমি কোনোদিন হতে দেব না তাই ওই তোর মুখে সুধা আমি করিব হরণ দিয়ে দেবো তো আমার কাল কুটবিস লক্ষিন্দরকে ধ্বংস না মা তুমি পারবে না তুমি জানো না মা এই কালিনী কত ভয়াল ভয়ঙ্কর তুমি জানো না মা এই মুহূর্তে আমি পালিয়ে যাব ওই গহন কানন মাঝারে
তোমার এই কালকুটের জ্বালা সহ্য করতে পারছি না মা, তাই বলছি যাবো। যার পূর্বে একটা কথা বলিস না মা, ওই জন্য লোকে তোমায় কি বলে জানো? ও মা এক চোখে মনে সাকানে কে বলে তো ভালো রে। আমার দুঃখের কথা কালি কেমন করে বলি রে। ভালো ভালো জানি কি বা তোমার কথা গো। গিয়েছিলাম চাঁদের কাছে কিঞ্চিত পূজার জন্য রে। তোমার কি বলেছে বলো না আমার গো। পূজার বিনিময় চন্দ্রধর মাথায় লাথি মারে রে। পিতারা অপরাধে জানেনি পুত্রের এমন সাজারে। তা না হলে হবে না পূজা জগৎ মা ছাড়ে রে। মারিলে মারিতে পারি আমার কি কথা গো। বলো বলো ও কালিনী কি বা তোমার কথা গো। মারিলে বাঁচাইয়া দেবে না তুমি কথা গো। চাঁদ যদি পূজা দেয় আমার পুত্রে বাঁচিয়ে দেব গো। আশীর্বাদ করো জাননি খাইবো লাগার মাথা গো। আশীর্বাদ করি কালী যা সাতালি পর বসে গো। এক চোখে মনে থাকানি কেবল তোর ভালো রে। এক চোখে মনে থাকানি যার সময় তুমি আমায় আশীর্বাদ করো মা, তব পদধূলি লইয়া যাইব সাঁতালি পর্বতে লক্ষ্মীকে সংহার করে তোমার পূজার প্রচার করবো বিশ্ব মাঝারে মা। আশীর্বাদ করি মন বাসনা হোক তোমার পূরণ করিনি। ও কাল যা যাই ও যাই গো সাতালি পার বোতে ও কাল যা। পথে যেতে যেতে কালিনী ভাবে মনে মনে ও কাল যা। সাতালতে গিয়ে কালী উপনীত হলো কাল যা। ঈশান কোণে গিয়ে কালিনী নিঃশ্বাস ছাড়িল। কালীর নিঃশ্বাসে কোয়ল উড়িয়া গেল। ও কাল যায় ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়। সুত সঞ্চারে হয়ে কালিনী বাসুরে গেল। ও কাল যায় ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়। বেহুলা লক্ষণ নিতে যায় না সুবর্ণ কালঙ্কে। ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়। কেমনে উঠিবে কালিনী পালং তোমা ধারে। ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়। বেহুলা রইতেছিবে কালিনী পালঙ্কে উঠিল। ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়। বেহুলা লক্ষণ নিদ্রা যায় সুবর্ণ পালঙ্কে। ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়। লক্ষ্মী গড়ে পদতলে বাঁচাবে যে রয় গো। ও কাল যাই গো সাতালি পার্বতে ও কাল যায়।
ওটাই তো দেখতে দেখতে মায়ের কথা মতো সাতারি পর্বতের ঈশান কোণ হতে মাগো লৌহ বাসরের মধ্যে প্রবেশ করলাম মাগো। ওই তো পালঙ্ক মাঝারে বেহুলা লক্ষ্মীন্দর স্বয়ং শয্যায় সজ্জিত হয়ে আছে মা। আর বেহুলার কেশ ওই ভূমি তলে পড়ে আছে। আমি ওই কেশ বেয়ে পালঙ্ক মাঝারে উঠলাম। ওরে লক্ষ্মীর তোর পদতলে আমি শুয়ে রইলাম রে খোকা। আমি যে মায়ের নিকট কথা দিয়েছি বিনায় অপরাধে তোমায় দংশন করব না রে খোকা। তুই যেন আমার উপর কোনো করিস না অবিচার, তাহলে যে তোমায় দংশন করতে হবে রে খোকা। বলতে পারিস খোকা আমি যে তোর মা, তুই যে আমার সন্তান। ওরে খোকা রে মা হয়ে কেমন করব সন্তানকে সংহার? জানিস লখাই আমি যদি তোমায় সংহার করি প্রভাত কালে সনকা মাতা যখন ডুগরে ডুগরে হালকাই হালকাই মরে কাঁদবে, আমি যে সহ্য করতে পারবো না। ওরে খোকা কালের নয়ন জলে ও জলে বুকো ভেসে যায়। আর কেমন ধ্বংসাইব আমি বাঁচা লাগার গা কালির জনে জনে জলে বুক ভেসে যায়। কেমন দংশন করিব বাঁচা লাগার গায় কালির জনে জনে। আর মাথায় যদি দংসাই মাগ বিয়ের টপরতা কানতে দংসাই মাগ বুঝতে না পারি কালির জনে জনে। আর মুখে যদি দংসাই মাগ মুখে মৃদু হাসি কানতে দংসাই মাগ বলো না আমার কালির জনে জনে। গলায় যদি দংসাই মাগ বিয়ের মালায় আছে কানতে দংসাই মাগ বলো না আমার কালির জনে জনে। আর বুকে যদি দংসাই মাগ ব্রহ্মা বিষ্ণু আছে কানতে দংসাই মাগ বাঁচা লাখার গায় কালির জনে জনে। আর হাতে যদি দংসাই মাগ বিয়ের জাতি আছে কানতে দংসাই মাগ বুঝিতে না পারি কালির জনে জনে জলে বুক ভেসে যায়। কেমন দংশন করিব বাঁচা লাগার গায় কালির নয়ন জলে। আর কোমরে যদি দংসাই মাগ বিয়ের ঘটি আছে কানতে দংসাই মাগ বলো না আমার কালির জনে জনে। আর পায়ে যদি দংসাই মাগ বিয়ের আশায় আছে কানতে দংসাই মাগ বুঝিতে না পারি কালির নয়ন জলে। আর গায়ে যদি দংসাই মাগ বিয়ের হলুদ আছে কানতে দংসাই মাগ বুঝিতে না পারি কালির জনে জনে। মা হাতে পদ্ম পায়ে পদ্মা পদ্ম সারি সারে আর কানতে দংসাই মাগ বলো না আমার কালির জনে জনে। হতে মা মনসা আরে আরে তাকায় কালো মশা সৃজন করবা বাসরে পাঠা কালির জনে জনে। মশার কামড়ে লাগাই দিল পাশ মোড়া লক্ষ্মীনারের পাদ ভাগ লাগে কালীর মাথা কালির জনে জনে।
এ কি সর্বনাশ করলি পুত্র হয়ে মায়ের মস্তকে করলি দুরন্ত পদাঘাত সেই অপরাধে তোমায় দংশন করে আমি আমার মায়ের পূজার প্রচার করব বিশ্ব বাজারে ওগো সনকা মাতা তুমি আমায় ক্ষমা করো মা তুমি আমায় ক্ষমা করো আর সাক্ষী থাকো চন্দ্র সূর্য সাক্ষী গ্রহ তারা তোরে আমি দংশাই বলে না পাওয়াছে রাত কালির যদি আমার সাথে কিছু দংশন করেছে আমি সে কিছু দেখতে পাচ্ছি না কেন দাদা আমি যে এই জ্বালা সহ্য করতে পারছি না ওকে তুরন্ত কাল কালি কেন বিনা দোষে অপরাধ তুই আমাকে দংশন করলি কালি আমি তো তোর কাছে কোনো অপরাধ করিনি কেন তুই আমাকে দংশন করে পালিয়ে যাচ্ছিস কালি আমি তোকে ছেড়ে দেবো না কালি আমি তোকে ছেড়ে দেবো না হ্যাঁ আমার কাছে যে বিয়ে জাতি এই জাতি ছুড়ে আমি তোকে মারলাম কালি নমস্কার যারা লোকের দর্শন দেখেছেন আপনারা কেউ যাবেন না গেলে হয়তো আপনাদের বিপদ হতে পারে না হলে আমাদের বিপদ হতে পারে লোকের যতক্ষণ বেঁচে যাচ্ছে আপনারা কেউ বিরতে যাবেন না আজ বিনা দোষে অপরাধে তুই আমাকে দংশন করে পালিয়ে গেলি কালি বললা কালি তোর কাছে আমি কি অপরাধ করেছিলাম কেন তুই আমাকে দংশন করেছিস এই জ্বালা যে আমি সহ্য করতে পারি না কালি তোর বিষয়ে জ্বালা যে আমি সহ্য করতে পারি না এখন আমি কি করব কোথায় যাব আমি তো বুঝতে পারছি না আমার পিতাজি বলে গেছিল এই পাশে চারিপাশে থাকবে অসংখ্য পরি তাদের তো একটিও দেখতে পাচ্ছি না তাদের তো দেখতে পাচ্ছি না আমি কি করি হ্যাঁ আমার পাশে যে পালঙ্ক মাঝে ছিল আমার প্রিয়া আমার বেহুলা তাকে একটিবার ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা এই বেহুলা বেহুলা গো তুমি একটিবার উঠে দেখো না একটিবার উঠে দেখো না বেহুলা আবার না কাল সর্ব দংশন করে পালিয়ে গেছে বেহুলা এই বেহুলা কেন তুমি সাড়া দিচ্ছ না গো কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না তুমি না বলেছিলে স্বপ্নে শয়নে নিশি জাগরণে আমার সাথে থাকবে আমার কাছে থাকবে বিয়া আজকে না বিয়া এই বিপদের দিনে তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না একটিবার উঠো না একটিবার উঠে তুমি দেখো না প্রিয়া এই বিশ্বাস জ্বালা যে আমি সহ্য করতে পারছি না একটিবার উঠো না একটিবার উঠে দেখো প্রিয়া একটিবার আজ উঠো প্রিয়া আজ প্রাণের শরীর আজ কালে রবি বিশুদ্ধ মরি ওটো প্রাণের শরীর কালী নির্গম শোনে মরি গো ওটো প্রাণের শরীর কি করিব কি করিব
কোথায় যাব বুঝিতে না পারি আমি। কি করিব কোথায় যাব গো, কি করিব কোথায় যাব বুঝিতে না পারি গো। কোথায় যাব কি করিব কোথায় যাব বুঝিতে না পারি আমি। ওটো তনে শুনি কলি নির্দম শোনে মরি, ওটো তনে শুনি। তোমার খাইল কালো নির্দা আমার খাইল কালি ওটো তনে শুনি কালি নির্দম শোনে মরি গো। ওটো কেন তুমি চুপ করে আছো? একটিবার উঠো না, একটিবার উঠে ছাড়া দাও না। আমি যে জ্বালা সহ্য করতে পারছি না। ওগো জগটি আপা, ওগো পিতা তুমি কোথায় আছো? একটিবার এসে দেখে যাও। যে তোমাদের শরীরে লক্ষ্মীর ধর সেদিন তোমাদের ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে পিতা। আর কোনদিন ফিরে আসো না পিতা। ওরে শেষ দেখাবো ওরে প্রকৃতি ব্যথা ভরা বেদনা জীবনে তোমার এসে দেখে যা আর দেখা হবে না। আর দেখা হবে না। শেষ দেখা প্রকৃতি মাঝে বেদনা। একটিবার তোমরা সে দেখেছ আর শেষ দেখা শান্ত প্রকৃতি তুমি শোনো ভূমি শান্ত প্রকৃতি তুমি শোনো ভূমি যাবা বেলা যাওয়ার বেলা যায় এসে দেখে যা